দোস্ত তুই কেমন আছিস? ভালো আছি। বাড়িতে তোর মা বাবা কেমন আছে? সবাই ভালো আছে। তোর শরীর ঠিক আছে? হ্যাঁ শরীর ঠিক আছে। তুই এত কিছু জিজ্ঞাসা করছিস, তোর কি কিছু লাগবে? দোস্ত লজ্জার বিষয় আর কি বলবো, বলতে লজ্জা করছে। আরে লজ্জার তো কিছু নাই, তুই আমার বন্ধু মানুষ, নিঃসংকোচে বলে ফেল। দোস্ত আমার না 2,000 টাকা খুব প্রয়োজন দোস্ত। সর বোকাচোদা, আমার কাছে তাই টাকা নাই। কি করে শিট। যত সব যে কোথা থেকে আসে। তুই আমার অ্যাসিস্ট্যান্টকে এখনো বলিস নাই আমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে হাঁটতে পারছি না? 2টা প্লেন পাঠা, 4টা ল্যাম্বো পাঠা, আর 5টা কেটিএম পাঠা, ঠিক আছে? এখন আমি এত টাকা কই পাবো? মুরগি একটা পেয়েছি। ঠিক আছে। আরে ঝন্টু বন্ধু, তুই কেমন আছোস? কতদিন পরে তোকে দেখলাম দোস্ত, তুই কেমন আছোস দোস্ত? হ্যাঁ বোকা সুদা, তোকে আমি তো চিনি না, আমার ট্রান্সপোর্টটা নষ্ট হয়ে গেছে। আরে চিনি না দোস্ত, তোর কি মনে নাই কিচ্ছু? আমরা ছোটবেলায় দুজন একসাথে এমন করতাম। না, এমন তো কোনো কিছু মনেই পড়ছে না। বোকা সুদা তো কোনো মতে পাশে আসতেছে না। আরে দোস্ত তোর কি কিচ্ছু মনে নাই? মনে করার চেষ্টা কর। হ্যাঁ মনে পড়ছে, আমি তো বাংলাদেশে ছিলাম না। আরে ঝন্টু, আরে বোকা সুদা, আমার নাম তো ঝন্টু না, আমার নাম পার্কার। আরে দোস্ত তুই নামটা কবে বদলাইছিস আবার? দেখছোস বিদেশে যে যায় সেই নাম বদলায়। তোর এটা তো মনে আছে, আমারটা বড় ছিল তোরটা ছোট ছিল, কতই না হিংসাহিংসি করতাম। হ্যাঁ মনে পড়ছে, তোর মনটা খুব বড় ছিল আর আমার মন ছোট ছিল। এই তো দোস্ত, তাহলে আজ থেকে আমরা বন্ধু হয়ে গেলাম। চল। এতক্ষণ পর লাইনে আইছে। আচ্ছা দোস্ত, তোর গার্লফ্রেন্ড আছে না? হ্যাঁ আছে। সত্যি কথা, কাকিলের কাছে এখন ফোন দিতে হবে। যেভাবে হোক ধান্দাটা করতে হবে। হ্যাঁ জান। দোস্ত কষ্ট হয়ে গেছে, ব্যাগটা আমার কাছে দিয়ে দে। হ্যাঁ জান বলো। হ্যাঁ কি করছো? এই তো আমি বাংলাদেশে এলাম, এবার তোমাকে নিয়ে রুম ডেট করব। আচ্ছা শোনা রাখি বাই। ও আমাকে অনেক ভালোবাসে, তো তুই হাতে আর ব্যাগটা দিয়ে দে। ব্যাগ নিয়ে দৌড় মারছে কেন? এ আমার ব্যাগ, পয়সা, মানি মানি মানি। পয়সা। শালা জানে না তো আমি কত বড় ধান্দাবাজ। বিদেশে মালকে আমি দেশি বানিয়ে ধান্দা করি। শালা কোটিপতি। এবার দেখতে হবে ব্যাগের ভেতর কি আছে। ফাঁকা? আরে ফাঁকা? আরে সব কয়টা চেন ফাঁকা, কিচ্ছু নাই। ওহো, এই চেনের ভেতরেই আছে। বাস? তাহলে কি আমি বাস খেয়ে গেলাম? বিদেশি মালকে দেশি বানাতে গিয়ে হয়ে গেলাম ধান্দাবাজ।